শিকড় আছে কিন্তু। আমাদের আলাল ভাই চেষ্টা করছে, শিকড় আছে কিন্তু একটু খেয়াল করে বুঝলেন শাকনালা ভাই, শিকড় আছে কিন্তু একটু খেয়াল করে। কাতলা হয়ে গেছে টাকার বিনিময়ে মাছ শিকার। আর একটাই মাছ দিতে ছিপ নাকি? একটা মাছ দিলে ছিপ রাজ্জাক সাবানা। এক্সট্রাঅর্ডিনারি আরে রাজ্জাক সাবানা। খেলাটা সুন্দর হয়েছে, দুজনে একসাথে খেলা দেখতে পাচ্ছেন? বিশাল সাইজ মাছ। দুইটা কি কালা আছে না একটাই? বাইরে গেছিল এই বছর খাইছে একটাই। আমার ভাই একটা ফেলে গেছেন তো। হ্যাঁ এই রয়েছে একটা করলে নিয়ে আয়। যাক আলহামদুলিল্লাহ। আমি আসছি এই নেন, আপনার আপনি জান আমি দেখি। জানি যে মারলি মারবে, আলাল মেয়ে মারবে। ওই তো ঠিক আছে, খেলা ভর্তি ছুড়ে দিয়েছি, খালি ডাবল বাহ এই দেখে ছেলেরা পিছনে বললেন না 10 কেজি বেশি হবে। 11 কেজি মাথা ঠিক আছে 10 কেজি। দুইজনে ধরেন, দুইজনে কেজি এরকম। হ্যাঁ এই তো হাতে পুড়ে দাদা আব্বা ও ফাইন ফাইন। সেরা সেরা তানু ভাইয়ের পুকুরে এখন পর্যন্ত সেরা মাছ। সুপার এর থেকে আরো বড় মাছ আছে, ফাইন। ছবিও তো এসেছে আমরা একে। অপেক্ষায় আছি। কোরআন হ্যাঁ, চাচা তাহলে ওরা আমাদের এই মাছগুলো খাই। কোরআন চাচা একটু কান কি মারে, গাড়ি মারি আসতো রাজা কান্না তো এটা বড় কর। বড় তো করবো এই যে আইসে শুরু করে দিলেন নাকি? কত টাকা ভাড়া করে জানেন? আমার বক্সিটা করে বেটা কোন দিকে? সব আছে মাথা